হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম প্রতি সপ্তাহে আপনাদের জন্য ইউজ বাইকের হাটে। হ্যাঁ, এটা নামও বাইকের হাট। সো এটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর 13 নম্বর BRTA ঠিক পাশের রোডে চলে আসে পেয়ে যাবেন। প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই হাটটি বসে। সো আপনি আপনার ব্যবহৃত বাইকটি বিক্রি করতে পারবেন, অথবা যদি আপনি চান যে আপনার জন্য কোনো ব্যবহৃত বাইক কিনবেন, সো অনেক গাড়ি আছে, দেখে শুনে আপনি একটি গাড়ি কিনে নিতে পারবেন। সো কথা বলবো না, তার আগে যারা আমার চ্যানেল নতুন দর্শক আছেন, আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট বেশি শেয়ার করে দেবেন, কারণ না আমরা কিন্তু পেজ থেকে যেটা করে থাকি যে আমরা পেজে থেকে কিন্তু লাইভে আসি প্রতি সপ্তাহে। সো লাইভেও জানতে পারবেন যে প্রেজেন্ট কী কী গাড়ি আছে সেটা জানতে পারবেন। আর তাছাড়া যারা চাচ্ছেন তারা তো ভিডিও পেয়ে যাবেন। ওকে, তাছাড়াও আমরা শুধু পেজে যে শুধু বাইক হাটের ভিডিও দিই তা না, আমাদের চ্যানেল এবং পেজে কিন্তু বাইক রিলেটেড অনেক ভিডিও দিয়ে থাকি। সো ওইটাও কিন্তু পেয়ে যাবেন। তো কথা বলাচ্ছি না, চলুন ভিডিও শুরু করি। কিন্তু হাটে প্রচুর গাড়ি আছে এবং প্রচুর ভিড়, ভালো সেলও হচ্ছে। সো আমরা ফার্স্টেই কম দামি কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অলরেডি ক্রেতারা দেখছে। সো ফার্স্টে কিন্তু একটি রেড কালার প্লাটিনা আছে, 3D লোগো সহ দেখতে পাচ্ছেন, 21 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, সামনে ডিস্ক ব্রেক এবং এটা কিন্তু সিবিএস ব্রেক সিস্টেম সহ পেয়ে যাচ্ছেন। 21 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 7000 কিলো চলছে, 2 বছর কাগজ সহ পেয়েছেন। আর প্লাটিনা মানেই তো জানেন যে তেলের রাজা। সো এটা 60+ মাইলেজও পাচ্ছেন, সিবিএস ব্রেক সিস্টেম সহ। এটার মূল্য চাওয়া হয়েছে 1,05,000 টাকা। এরপর আপনার সুজুকি হায়াতে আছে, দেখতে পাচ্ছেন 21 মডেল, একটা অন টেস্ট। সো আপনি হতে পারেন ফার্স্ট মালিক, 3100 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 90,000 টাকা। এরপর সুজুকির একটি বাইক রয়েছে, ছোটোখাটো গাড়ি, এটা 20 মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 22,000 কিলো চলছে। এটা আপনার একটু কালারিং রিংটা, এটা আপনার 2 বছর কাগজ সহ, এটা মূল্য চাওয়া হয়েছে 1 লক্ষ টাকা। এরপর RKS, অনেক আগের গাড়ি, এটাও কিন্তু অনেকে পছন্দ করে। এটা 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 44,000 কিলো চলছে, 2 বছর কাগজ করা, সেটা মূল্য চাওয়া হয়েছে 87,000 টাকা। এরপর লিভো পেয়ে যাচ্ছেন। আর লিভো কিন্তু আসলে অনেক চাহিদা, আর এখানে প্রচুর লিভো আছে। কত লিভো লাগবে সব এখানে আছে, অ্যাভেলেবেল লিভো আছে। 18 মডেল, 78 রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলছে, 2 বছরের কাগজ, এটার মূল্য চাওয়া হয়েছে 82,000 টাকা। আর অ্যাশ কালার লিভোর তো অভাবই নাই, 22 মডেল, 22 রেজিস্ট্রেশন করা লিভো, 4,000 কিলো চলছে, 2 বছর কাগজ করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,17,000 টাকা। সো আরেকটি লিভো পেয়ে যাচ্ছেন 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 7,000 কিলো চলছে, 2 বছর কাগজ সহ, এটা 92,000 টাকা। অনেক গাড়ি, তাই একটু দ্রুত বলছি, এটা আপনারা বুঝতে পারেন আসলে, কারণ অলরেডি সন্ধ্যার দিকে হয়ে যাচ্ছে, আসলে আজান দিয়ে দিছে। সো 22 মডেল, 20 মডেল, 21 রেজিস্ট্রেশন করা একটি লিভো আছে, 15,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে। এটা কিন্তু আবার ড্রাম ব্রেক, বাকিগুলো বেশিরভাগ ডিস্ক ব্রেক আছে, ড্রাম ব্রেক, এটা কিন্তু ড্রাম ব্রেক ছিল, এটা 92,000, এটা ড্রাম ব্রেক 97,000 টাকা। এটার মূল্য চাওয়া হয়েছে। এটা কিন্তু আবার লিভো ব্ল্যাক কালারের, বাট এটা ডিস্ক ব্রেক, এটা 20 মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 13,000 কিলো চলছে, 2 বছরের কাগজ সহ, 95,000 টাকা দাম চাইছে। দামাদামি করার সুযোগ রয়েছে, টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ রয়েছে। ডিসকভার পেয়ে যাচ্ছেন, ডিসকভার আপনার 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে 97,000 টাকা। ডিসকভার 125 আরেকটি রয়েছে, দেখতে পাচ্ছেন 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 1,05,000 টাকা। স্প্লেন্ডার আই স্মার্ট, এটা পেয়ে যাচ্ছেন 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, এটার মূল্য চাওয়া হয়েছে 70,000, 10,000 কিলো চলছে, আপনার 2 বছর কাগজ করা, 70,000 হলে আপনারা এটা দামাদামি করে আরও কম নিতে পারবেন। আসলে আমরা একটু কম প্রাইজের গাড়িগুলো আগে দেখাচ্ছি। আপনার মাহিন্দ্রা 20 মডেল, 20 রেজিস্ট্রেশন একটি গাড়ি আছে, এটা 2 বছর কাগজ করা, 56,000 টাকা হলে নিতে পারবেন। এরপরে আছে আপনার মেট্রো প্লাস, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 14,000 কিলো চলছে, 2 বছর কাগজ, এটা মূল্য চাওয়া হয়েছে 88,000 টাকা। লিভো 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 9,000 কিলো চলছে, 2 বছর কাগজ করা, সেটা মূল্য চাওয়া হচ্ছে 92,000 টাকা। ইগনিটর 125 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা, মূল্য চাওয়া হচ্ছে 74,000 টাকা। নাইট রাইডার 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 24,000 কিলো চলছে, 2 বছর কাগজ করা, মূল্য চাওয়া হচ্ছে 1,10,000। প্যাশন প্রো আপনার, এটা কিন্তু আবার খাড়া ইঞ্জিন, সাধারণত প্যাশন প্রো শো ইঞ্জিনের হয়, এটা কিন্তু খাড়া ইঞ্জিনটা পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 16,000 কিলো চলছে, 2 বছর কাগজ করাটার মূল্য চাওয়া হয়েছে 82,000 টাকা। এরপর আপনারা ডিসকভার পেয়ে যাচ্ছেন 19 মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 9,000 কিলো চলছে, 2 বছর কাগজ করা, সেটা মূল্য চাওয়া হয়েছে 1,10,000। আর একটি ডিসকভার আছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 4,000 কিলো চলছে, 2 বছর কাগজ করাটার মূল্য চাওয়া হয়েছে 1 লক্ষ টাকা। একজন ক্রেতা রাইডার একটি বাইক টেস্ট ড্রাইভ দিচ্ছে, দেখতে পাচ্ছেন, এবং সাউন্ড দেখতেছে। এটা 70 মডেল, মানে একদম আপডেট মডেল একটি বাইক টেস্ট ড্রাইভ দিচ্ছে, এবং আপনার ব্রেক ট্রেক সব দেখছে। ম্যাক্স রয়েছে, এটা 78,000 টাকা। একজন ভাই স্ট্রাইকার, এটা টেস্ট ড্রাইভ দিয়ে আসলো, এটার মূল্য চাওয়া হয়েছিল 86,000 টাকা। 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা এই বাইকটি। সো অনেক স্ট্রাইকার আছে আসলে বাইকের হাটে বা বাইক হাটে, কিন্তু এটাই সুবিধা যে একই গাড়ি অনেকগুলো থাকে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। বাজেটের মধ্যে যেটা চাচ্ছেন তার চেয়ে ভালো গাড়ি অনেক সময় পেয়ে যান। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন। 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা স্ট্রাইকারটি, 10 বছরের কাগজ করা, এটার মূল্য চাওয়া হচ্ছে 88,000। আরেকটি স্ট্রাইকার আছে 21 মডেল অন টেস্ট, মাত্র 6,500 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 1 লক্ষ টাকা। স্ট্রাইকার দেখতে পাচ্ছেন
রেড কালার এটা আছে 20-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন করা 6000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে 99,000। এই দেখেন আপনারাই যদি আপনারা স্ট্রাইকার নিতে চান অন্য জায়গায় গেলে একটা কালার পাবেন, এখানে 3টা কালার আছে, ব্লু আছে, ইয়েলো আছে, রেড আছে। সো যেটা আপনার ভালো লাগে দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন। মেট্রো প্লাস আছে, এটা 19-এর মডেল 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন করা 92,000 টাকা দাম চাইছে। এই যে এরপর দেখতে পাচ্ছেন আরেকটি আছে, এটা 19-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন করা, এটার মূল্য চাওয়া হয়েছে 95,000 টাকা। স্প্লেন্ডার সিবি ডন আছে, সিডি ডন, এটা 50,000 টাকা। এটা চাকা একদমই ফ্রেশ, চাকা দেখতে পাচ্ছেন চমৎকার গাড়িরই। এটা একটু বলি, এটা 22-এর মডেল 22 রেজিস্ট্রেশন করা 5,200 কিলো চলছে, এটা 2 বছর কাগজ করে, এটার মধ্যে 1,43,000 1,43,000 টাকা দাম চাইছে। দামাদামি চরম দামাদামি চলতেছে, 43 চাওয়া হয়েছিল, লাস্ট 40, এখন আর একটু কমানোর জন্য বলছে, ভাই বলছে 500 টাকা তেল দিয়ে দিবে। ওকে, তো এটা বিক্রি হয়ে যেতে পারে। আচ্ছা, অনেকে খুঁজছিলেন যে জিএসএক্সআর আছে কিনা, জিএসএক্সআর এই হাটে আছে আবার। এটা 22-এর মডেল 6,000 টাকা, 6,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 3,70,000। এসএফ আছে দেখতে পাচ্ছেন 20-এর মডেল 20 রেজিস্ট্রেশন করা 10,000 কিলো চলছে, 2 বছর কাগজ করে, মূল্য চাওয়া হচ্ছে 2,63,000। অ্যাবজেরেস V3 এটা 1,86,000 টাকা দাম চাওয়া হয়েছে। এরপর অ্যাবজেরেস, এরপর এসএফ রয়েছে দেখতে পাচ্ছেন, জিক্সার এসএফ 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা, সেটা মূল্য চাচ্ছে 2,55,000। করে না, শেষ করে। এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন, এক্স ব্লেড 19-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন করা 13,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, সেটা মূল্য চাচ্ছে 1,57,000। আরও একটি এক্স ব্লেড আছে 20-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন করা 12,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, সেটা মূল্য চাচ্ছে 1,62,000। হর্নেট দেখতে পাচ্ছেন 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন করা 21,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, মূল্য চাওয়া হয়েছে 2,39,000 টাকা। সুজুকি একটি বাইক দেখতে পাচ্ছেন আপনার, এই বাইকটি 20 মডেল 20-এর রেজিস্ট্রেশন করা 19,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, সেটা মূল্য চাওয়া হয়েছে 2,10,000। তারপর আরেকটি এসএফ রয়েছে দেখতে পাচ্ছেন 19-এর মডেল 19-এর রেজিস্ট্রেশন করা 16,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,80,000। জিক্সার মনোটোন রয়েছে দেখতে পাচ্ছেন 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা ব্ল্যাক কালারের বাইকটি 14,000 কিলো চলছে, 2 বছরের কাগজ সহ পেয়ে যাবেন, এটার মূল্য চাওয়া হয়েছে 1,45,000 টাকা। আরমোডা ব্লু অ্যাবজেরেস ভার্সন 2 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা, আরেকটি টেস্ট ড্রাইভের জন্য চলে যাচ্ছে, আমরা যেটা আছে সেটা দেখাচ্ছি। 14,000 কিলো চলছে, 2 বছরের কাগজ সহ, এটা চাওয়া হয়েছে 1,78,000। এরপর আরেকটি আছে অ্যাবজেরেস V2, এটা হলো আপনার সিঙ্গেল ডিস্ক, এটা আর্মি কালার বলা চলে বা সবুজ কালার, 17 মডেল 17 রেজিস্ট্রেশন করা 24,000 কিলো চলছে, এটা 2 বছরের কাগজ, এটা মূল্য আছে 1,63,000। এরপরে আরেকটি রেড কালার আছে, রেড কালারটির মূল্য চাওয়া হয়েছে 1,60,000, এটা 22,000 কিলো চলছে, 10 বছরের কাগজ সহ পেয়ে যাচ্ছেন। যেটা টেস্ট ড্রাইভ দেওয়া হয়েছে সেটা আবার ভিতরে নিয়ে আসা হয়েছে, এটা 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা, মূল্য চাওয়া হয়েছে 1,85,000 টাকা। সো 4B আছে দেখতে পাচ্ছেন 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন করা, এটা মূল্য চাওয়া হয়েছে 1,52,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন 4B আছে আরেকটি ব্ল্যাক কালারের 4B 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা, মূল্য চাওয়া হয়েছে 1,40,000। এরপরে আরেকটি রেড কালারের 4B আছে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের, এটা 22-এর মডেল, এটা 54 কিলোমিটার চলছে, মানে চলে নেই বললেই চলে, শোরুম কন্ডিশন বাইক বলা চলে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,65,000 টাকা। তাহলে তো এটা গাড়ি চালায় না, যা শোরুম থেকে এনে আপনাকে এখানে তুলে দিছে। ওকে, এরপর দেখতে পাচ্ছেন আপনার 4B আরেকটি হচ্ছে ডাবল ডিস্কের এক্স কানেক্ট 20 মডেল 21 রেজিস্ট্রেশন করা 21,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,75,000। হাঙ্ক 11 মডেল 11 রেজিস্ট্রেশন করা 30,000 কিলো চলছে, 10 বছর কাগজ, এটার মূল্য চাওয়া হয়েছে 70,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন হাঙ্ক ডাবল ডিস্ক 17 মডেল 17 রেজিস্ট্রেশন করা 17,000 কিলো চলছে, 2 বছর কাগজ, এটার মূল্য চাওয়া হয়েছে 1,10,000 টাকা। এরপর পালসার দেখতে পাচ্ছেন 18 মডেল 19 রেজিস্ট্রেশন করা 26,900 কিলো চলছে, 2 বছর কাগজ, এটার মূল্য চাওয়া হয়েছে 1,26,000। নাইট রাইডার 21 মডেল 22 রেজিস্ট্রেশন করা 6,400 কিলো চালা, 2 বছর কাগজ, এটার মূল্য চাওয়া হয়েছে 1,12,000। এরপর টিভিএস 4B 21 মডেল 21 রেজিস্ট্রেশন করা 17,000 কিলো চলছে, 2 বছর কাগজ করা, সেটা মূল্য চাওয়া হয়েছে 1,45,000 টাকা। ওকে, এরপর দেখতে পাচ্ছেন আরটিআর আছে, আরটিআর বাইকটি 16 মডেল 16 রেজিস্ট্রেশন করা 38,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে 88,000। এরপরে ডাবল ডিস্ক পেয়েছেন 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা 18,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,45,000। এরপর পালসার একজন বড় ভাই দেখতেছে, সো পালসার নিয়ে দামাদামি চলতেছে, আমরা দেখিনি, এটা 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা
34,000 কিলো চলছে, 2 বছর কাগজ, 10 বছর কাগজ করা আছে, এটা মূল্য চাচ্ছে 1,27,000। আরেকটি পালসার মাত্র টেস্ট ড্রাইভ দিয়ে চলে আসলো, এটাও 10 বছর কাগজ করা, 14 মডেল, 14তে রেজিস্ট্রেশন করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,10,000। টেস্ট ড্রাইভ দিয়ে চলে আসলো, সিঙ্গেল ডিক 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা, এটা পালসার আপনার 18,000 কিলো চলছে, 2 বছর কাগজ করা আছে, এটা মূল্য চাওয়া হয়েছে 1,13,000। আরও একটি ব্ল্যাক অ্যান্ড রেড পালসার রয়েছে 16 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 25,000 কিলো চলছে, 10 বছরের কাগজ করা আছে, এটা মূল্য চাওয়া হয়েছে 1,15,000। আরও একটি ব্লু কালারের পালসার রয়েছে দেখতে পাচ্ছেন, এটা 12 মডেল, এটা 12তে রেজিস্ট্রেশন করা, 5,100 কিলো চলছে, সরি 51,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 82,000 টাকা। বাজাজ V15 যারা যাচ্ছেন, V15 আছে 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা, 13,000 কিলো চলছে, 10 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,05,000 টাকা। সো ভিউয়ার্সরা, বাইকের হাটে যতগুলো বাইক ছিল সবগুলো প্রাইস ডিল জানার চেষ্টা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। সো আজকে ভিডিওটি এখানে শেষ করছি, ইনশাআল্লাহ সামনের সপ্তাহে আবার চলে আসবো। আর যারা আমাদের পেজটিকে বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, পেজটিকে ফলো করে রাখেননি, ফলো করে রাখবেন, তাহলে লাইভ পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন প্রচুর ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই সাথে থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।